হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু বেঙ্গলি নলেজ ওয়ার্ল্ড। আজ আমরা একটি বিশেষ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। এইমাত্র আজই আরআরবি রেলওয়ের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে এনটিপিসি রিভাইজড রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা ছিল তা কিন্তু এইমাত্রই প্রকাশিত হলো। আমরা এখন আছি আরবি কলকাতার ওয়েবসাইটে, যে আরআরবি কলকাতার ওয়েবসাইট আমরা এখন প্রবেশ করেছি। সিএন নম্বর 1 2019 এনটিপিসির এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা এইরকম একটি ইন্টারফেস পাবো এবং এখানে তোমরা কীভাবে রেজাল্টটি দেখবে সেটা আমরা বলে দেবো। দেখো, এই দেখো এখানে বলা হয়েছে যে 30 তারিখ আজকে কিন্তু পরপর নোটিশগুলো প্রকাশিত হয়েছে, রেজাল্টগুলো প্রকাশিত হয়েছে। এখানে লিঙ্ক দেওয়া হয়েছে রেজাল্ট দেখার জন্য, স্কোর কার্ড দেখার জন্য। প্রত্যেকে তাদের রোল নম্বর দেখে কিন্তু স্কোর কার্ড দেখতে পারবে। যেমন এখানে আমরা দেখে নেব স্কোর কার্ড। এখানে ক্লিক করব, ক্লিক করলে এখানে এরকম একটি ইন্টারফেস পাবো আমরা এবং এখানে ক্যান্ডিডেটদের রোল নম্বর বসাতে হবে এবং এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। তারপরে নিচের দিকে এখানে কোডগুলি বসাতে হবে এবং নেক্সট সাবমিট করলে কিন্তু তোমরা তোমাদের স্কোর কার্ড দেখতে পারবে এবং তারপর স্কোর কার্ডে কে কোন লেভেলে পাস করেছে সেগুলো লেখা থাকবে এবং তার সঙ্গে তোমরা দেখে নিতে পারো কোন লেভেলে কতজন পাস করেছে, কত কাট অফ গিয়েছে, এখানে সেগুলো দেখানো হয়েছে। যেমন এখানে নম্বর 1 লিস্ট অফ ক্যান্ডিডেট শর্টলিস্টেড ফর CBT-2 ফর লেভেল 2 ক্যান্ডিডেটদের শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের নাম এখানে দেওয়া হয়েছে। যেমন এখানে ক্লিক করলে আমরা শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের নাম দেখতে পারবো। এখানে একটি ফাইল ডাউনলোড হবে, PDF। এই যে PDF ডাউনলোড হয়ে গেছে এবং এখানে কিন্তু প্রত্যেকের রোল নম্বর এখানে দেওয়া থাকবে যারা পাস করেছে। এবং এইভাবে নিচের দিকে আমরা যদি আসি, এরকম সর্বমোট শর্টলিস্টেড হয়েছে 13,709 জন লেভেল 2-তে। এখানে দেওয়া রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে 13,709 জনকে লেভেল 2-তে পাস করানো হয়েছে। এবার রোল নম্বর তাতে দেওয়া রয়েছে এবং কাট অফটাও এখানে দেখানো হয়েছে, আমরা দেখে নেব। এইভাবে তোমরা প্রত্যেকটি লেভেলের শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের রোল নম্বর দেখতে পারবে এবং তারই সঙ্গে আমরা লেভেল টুর কাট অফ আমরা দেখে নেব। এখানে লেভেল 2 কাট অফের PDF আমরা একটু জুম করে নেব। এখানে দেখা যাচ্ছে লেভেল 2 কাট অফ ইউআরদের। এবার কিন্তু কাট অফটি অনেক কমে গেছে রিভাইজড রেজাল্টে। ইউআরদের জন্য 68.64, এসসিদের জন্য 59.58, এসটিদের জন্য 51.89। এইভাবে প্রত্যেক ক্যাটাগরির কিন্তু কাট অফ দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটি ক্যাটাগরির কাট অফ দেওয়া রয়েছে এবং তোমরা প্রত্যেকটি লেভেলের শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট এবং কাট অফ তোমরা দেখতে পারবে এবং প্রয়োজনে তোমরা তোমাদের রোল নম্বর বসিয়ে কে কোন ক্যাটাগরিতে পাস করেছে এবং তাদের স্কোর কার্ড দেখতে পারবে। তোমরা যারা এনটিপিসির পরীক্ষা দিয়েছিলে প্রথম ফেজের, তারা অবশ্যই রেজাল্ট দেখে নাও এবং অনেকে কিন্তু যারা প্রথম রেজাল্টে পাস করেনি তারা কিন্তু অনেক ক্যান্ডিডেট নতুন রেজাল্টে কিন্তু পাস করবে। তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ।